কৃষ্ণ চূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভোলাতে আসি গন্ধে ও বর্ণে। কবি কাজী নজরুল ইসলামের এই মনোমুগ্ধকর গান আমাদের স্মরণ করিয়ে দেয় কৃষ্ণচূড়ার তাৎপর্য। বাঙালির কবিতা, সাহিত্য, গান ও বিভিন্ন উপমায় কৃষ্ণচূড়া ফুলের কথা নানা ভঙ্গিমায় এসেছে। রাজধানীর জাতীয় সংসদ এলাকা থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ, রমনা, ঢাকা বিশ্ববিদ্যালয় ও হাতিরঝিলে সারি সারি কৃষ্ণচূড়া রাজধানীর গ্রীষ্মকে করে তুলেছে লাবণ্যময়। গাছে গাছে আগুনরাঙা কৃষ্ণচূড়ার সাজানো দীপ্তি আপনা থেকেই দৃষ্টি কেড়ে নেয় নগরবাসীর। রাস্তার মোড়ে মোড়ে কৃষ্ণচূড়ার মনকাড়া গাছ, সবুজ সবুজ চিকন পাতা, ফাঁকে ফাঁকে লাল লাল কৃষ্ণচূড়া ফুল, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়, মন নেচে ওঠে আনন্দে। এই গাছ চমৎকার পাতা পল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। কৃষ্ণচূড়া ফুল গন্ধহীন, পাপড়ি পাঁচটি, নমনীয় কোমল, মাঝে লম্বা পরাগদ অবস্থিত। কৃষ্ণচূড়া গাছের আরেক নাম গুলমোহর, যদিও তা খুব কম লোকেই জানেন, কিন্তু কৃষ্ণচূড়াকে চেনেন না এমন লোক খুঁজে পাওয়া যায় না। কৃষ্ণচূড়াকে সাধারণত আমরা লাল রঙেই দেখতে অভ্যস্ত হলেও উদ্ভিদবিজ্ঞানীরা বলছেন কৃষ্ণচূড়া লাল, হলুদ ও সাদা রঙেরও হয়ে থাকে। তবে আমাদের দেশে লাল ও হলুদ রঙের ফুল দেখা গেলেও সাদা রঙের কৃষ্ণচূড়া দেখাই যায় না। ভিনদেশি হওয়ার পরও কৃষ্ণচূড়া আমাদের দেশি ফুলের মধ্যে জায়গা করে নিয়েছে। কৃষ্ণচূড়া গাছ বাংলাদেশ সহ ভারত, ক্যারাবিয়ান অঞ্চল, আফ্রিকা, হংকং, মার্কিন যুক্তরাষ্ট্র, তাইওয়ান, দক্ষিণ চীনে জন্মে। কৃষ্ণচূড়ার অপরূপ দৃষ্টিনন্দন দৃশ্য অমর হয়ে বেঁচে থাকুক যুগের পর যুগ। আপন মায়ার চাদর আকাশে ছড়িয়ে মেলে ধরুক স্বপ্নময় নয়নাভিরাম কৃষ্ণচূড়ার নান্দনিক সৌন্দর্য। রাজীব বিশ্বাস, খবর সংযোগ, ঢাকা।